যেতে যেতে চিকেন নেওয়া হলো, কারণ আমরা যেখানে যাবো সেটা অফবিট, ওইখানে কোনো দোকান আশেপাশে পাওয়া যাবে না। তারপরে একটা ছোট্ট স্পট পেলাম যেটার নাম হচ্ছে পেপারখ্যাতি পিকনিক স্পট। আমি সবার পরে নামলাম, সবাই তার আগে নেমে গেছিল। আমি এখন একটুখানি ফটো শ্যুট করছিলাম সবার জন্য। তো ফাইনালি আমিও নিচে চলে আসলাম। ততক্ষণে দেখছি এরা খুব মজা নিয়ে নিচ্ছে। জল প্রচুর ঠান্ডা এখানকার। চলো তোমাদের ভিউটা দেখিয়ে দিচ্ছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার তো দারুণ লেগেছে। তো কিছুক্ষণ ওইখানে কাটানোর পরে আমরা বেরিয়ে গেলাম আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে, পাইনের জঙ্গলের ভিতর থেকে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। একটু সঙ্গে থাকো, একটু সাপোর্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই।